বিএলডিসি টেকনোলজির সাথে স্মার্ট চাইলে আপনি কিন্তু ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিন্তু এই ফ্যানটা অন করতে পারেন। টার্ন অন ফ্যান, এই দেখেন ফ্যানটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আচ্ছা দেখেন ফ্যানটা কিন্তু আবার কিন্তু স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হয়ে গেছে। আপনি থাকবেন বিদেশে, ফ্যান থাকবে দেশে। বিদেশে বসে আপনি ফ্যান অপারেট করতে পারবেন। দেশি ফ্যানের দামে বিদেশি স্মার্ট ফ্যান কিনবেন। এখানে কিন্তু পুরো সার্কিট জুড়ে কিন্তু এলইডি লাইটটা আছে। আর এটাতে যে মূল ফিচার সেটা হচ্ছে এই যে ম্যাগনেট, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে স্মার্ট সিলিং ফ্যান দেখাবো। বাংলাদেশে এই প্রথম চলে এসেছে স্মার্ট সিলিং ফ্যান। তো এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে বেস্ট কোকারিজে। মানে এতদিন কিন্তু আমরা শুনেছি স্মার্ট এসি, এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে স্মার্ট সিলিং ফ্যান। তো বিস্তারিত জানবো আমাদের সাথে ভাই ফয়সাল ভাই আছে। ভাই আসলে কি স্মার্ট সিলিং ফ্যান? জি অবশ্যই স্মার্ট সিলিং ফ্যান এখন চলে আসছে বাজারে। আর এতদিন শুনছেন যে আপনার হচ্ছে ইনভার্টার টেকনোলজির প্রোডাক্ট, কিন্তু এখন চলে আসছে ফ্যানের ক্ষেত্রে বিএলডিসি টেকনোলজি। আচ্ছা বিএলডিসি টেকনোলজি। হ্যাঁ, বিএলডিসি টেকনোলজির সাথে স্মার্ট, এবং বিএলডিসি তো পাচ্ছেন, সেই সাথে কি পাচ্ছেন? স্মার্ট টেকনোলজিটা পাচ্ছেন। মানে দুইটা জিনিস একসাথে কম্বিনেশন চলে আসছে। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনার মাথার উপর আপনার দোকানে যে ফ্যানটা আছে এটার কি অবস্থা? আমি একটু দেখাই দিই। ফ্যানটা কিন্তু ঘুরতেছে, ঠিক আছে? আপনি চাইলে এটা মোবাইলের মাধ্যমে অপারেট করতে পারেন, রিমোটের মাধ্যমে অপারেট করতে পারেন। আচ্ছা আমরা কি তাহলে এটা কি করবেন আমাদের? হ্যাঁ, আমি একটু কি রিমোট দিয়ে দেখাবো না মোবাইল দিয়ে দেখাবো? দেখেন একদম দিলে হলো। আমি হচ্ছে এই যে মোবাইলের মাধ্যমে একটু ফ্যানটা অপারেট করি, ঠিক আছে? ওকে দর্শক, আমরা এই যে দেখেন এটা হচ্ছে ফ্যানের যে অ্যাপসটা আছে, আমি একটু দেখাই দিই ভিউয়ারদেরকে। এখানে অ্যাটমবার্গ হোম আছে, এটার মধ্যে চলে আসবেন আপনার। আমার হচ্ছে এখানে ইরিকা মডেলের এই যে ফ্যানটা আছে, এটার নাম হচ্ছে ইরিকা ফ্যান, ঠিক আছে? দেখেন ঘুরতেছে, কিন্তু এই যে আমি অফ করে দিচ্ছি। আমার হচ্ছে ফ্যানটা অফ করে দেখাবো, অফ করে দিব, ঠিক আছে? আপনি চাইলে এটা অ্যানালগ ইউজ করতে পারেন, ডিজিটালও পারবেন। এই যে অফ, আপনি একটু দেখেন, আপনি একটু অফ করে দেন, এই যে অফ বাটন করেন, চাপ দেন, এই যে দেখেন। আচ্ছা এই যে লাল আসছে, এখন কিন্তু দেখেন ফ্যানটা কিন্তু অফ হয়ে যাচ্ছে। মানে এটা কিন্তু আপনারা হচ্ছে রিমোটে ইউজ করতে পারবেন, অ্যাপস এর মাধ্যমে কিন্তু ইউজ করতে পারবেন। অ্যাপস এর মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। মানে হচ্ছে এখন চলে আসছে এমন এক টেকনোলজি যেটা আপনি থাকবেন বিদেশে, ফ্যান থাকবে দেশে। বিদেশে বসে আপনি ফ্যান অপারেট করতে পারবেন। মানে হচ্ছে ওই টেকনোলজিটা চলে আসছে। আর চাইলে আপনি কিন্তু ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিন্তু এই ফ্যানটা অন করতে পারেন। ফ্যানটা কিন্তু অফ আছে, দেখেন। আমি কিন্তু অন করে দেখাই দিচ্ছি ভিউয়ারদেরকে। ওকে দেখেন, টার্ন অন ফ্যান। হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন ফ্যানটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আচ্ছা দেখেন ফ্যানটা কিন্তু আবার কিন্তু স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে? মানে হচ্ছে এমন একটা টেকনোলজি এখন বাংলাদেশে চলে আসছে যেটা হচ্ছে স্মার্ট টেকনোলজি। আর আপনি চাইলে এই যে অ্যাপসটা আমি দেখিয়েছি, এই অ্যাপস এর মাধ্যমে কিন্তু আপনি চাইলে এটাতে ওয়ার্ল্ডের সবচেয়ে আপডেট টেকনোলজি যেটা হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্ট ইউজ করতে পারবেন এটার মাধ্যমে। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর অনেকেই বলে যে ভাই গুগল অ্যাসিস্ট্যান্ট ইউজ করলাম, ঠিক আছে, কিন্তু অ্যালেক্সা করা যাবে? হ্যাঁ অবশ্যই, অ্যালেক্সাও কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখেন, দেখছেন আরো অনেক অনেক ফিচার কিন্তু দেওয়া আছে। আমি কয় পাখার ফ্যান বলতো? হ্যাঁ, এটা হচ্ছে 3 পাখার ফ্যান। আমরা ফ্যানগুলো কি দেখাই? এটা এই পাশ থেকে দেখাই। আর এটার মধ্যে কিন্তু আরেকটা বিশেষ ফিচার আছে, রিমোট কন্ট্রোল আছে দর্শক। এই যে দেখেন রিমোট কন্ট্রোল আছে। আচ্ছা রিমোট কন্ট্রোলের মধ্যে এলইডি লাইট আছে, স্লিপ অপশন আছে, টাইমার আছে, আপনি এগুলো দিতে পারবেন। আপনি আগে যেটা দেখা যেত যে আমরা যে সাধারণ ফ্যানগুলো আছে, এই ফ্যানগুলো আপনি হচ্ছে রাতে চালাইছেন, সকালে আপনি ঘুমিয়ে গেছেন কিন্তু অফ করতে ভুলে গেছেন। এখন কিন্তু আর ওই সময় নাই, টাইমার দিয়ে রাখবেন, 6 ঘন্টা ইউজ করবেন, 6 ঘন্টা ফ্যান চলবে। আচ্ছা। আর এই যে আমি দেখেন এলইডি লাইট একটু জ্বালায় দেখায় দেই, যদিও আমার একবারে হালকা এলইডি লাইট হবে। আপনারা যদি দেখেন দেন, এই যে দেখেন, কিন্তু আমার এখানে অনেক লাইটিং যার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু এলইডি লাইটটা আছে, হালকা একটা এলইডি লাইট, এলইডি যেটা হচ্ছে ডিম লাইট আর কি। যাই হোক, এখন আসি আমি মূল ফিচারে। এই যে ফ্যান, এই যে এই পাশ থেকে আমি একটু দেখিয়ে দেই ভিউয়ারদেরকে। এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলাই হচ্ছে বিএলডিসি মোটর। আচ্ছা হ্যাঁ, বিএলডিসি মোটর। এটার মধ্যে কালার अवेलेबल আছে আমাদের কাছে। আর যে প্রাইসিংটা দিব আজকে হচ্ছে আপনি দেশি ফ্যানের দামে বিদেশি স্মার্ট ফ্যান কিনবেন, স্মার্ট ফ্যান পাবেন। হ্যাঁ, ওই প্রাইসিংটা দিয়ে দিব, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু আমাদের কাছে আরো কালার अवेलेबल আছে। আর আরেকটা মূল যে ফিচার সেটা হচ্ছে আপনি একটা ফ্যান যে টাকায় কিনবেন, আপনার বিদ্যুৎ বিল সেভ করে ওই টাকায় ফ্যানের টাকাটা চলে আসবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু কি বলা আছে, সুপার পাওয়ার, সুপার এফিসিয়েন্ট বিএলডিসি মোটর। আর কি বলছে, সেভ আপ টু 1500 রুপি, যেটা হচ্ছে বাংলা টাকায় প্রায় 2000 টাকা। বছরে আপনি 2000 টাকা সেভ করবে। মানে হচ্ছে 5 বছরের মধ্যে ফ্যানের দাম আপনি কি করবেন, বিদ্যুৎ বিল বাঁচায়া উঠায় ফেলতে পারবেন। তারপরে হচ্ছে 5 স্টার রেটেড। ওকে। হ্যাঁ, আর হচ্ছে এই যে ফ্যানগুলো দেখছেন, এই যে এই পাশে যে ফ্যানগুলো
সবগুলাই 28 ওয়াট। এই যে দেখেন মাত্র 28 ওয়াট। এখন বলতে পারে যে ভাই 28 ওয়াটের ফ্যানে বাতাস হবে, আপনার সামনে কিন্তু আমি একটা ফ্যান চালায় রাখছি। আচ্ছা, একটা চালায় রাখছি, এটা কিন্তু বুস্টার মোড আছে। হ্যাঁ, বুস্টার মোড আছে। একটু রিমোটে আমরা যদি আমি একটু রিমোট একটু দেখাই দেই ভিউয়ারদেরকে। আমরা একটু রিমোটটা দেখাই। এটার মধ্যে কিন্তু এই যে যখন বি চাপ দিবেন, হ্যাঁ 1 2 3 4 5 এবং বি, হ্যাঁ বুস্টার মোডে দিলে কিন্তু পাওয়ার অনেক বেড়ে যাবে। আর এই ফ্যানগুলোর প্রাইসিং একটু বেশি হওয়ার কারণ হচ্ছে এগুলাতে ম্যাগনেট ইউজ করা হয়, মানে হচ্ছে চুম্বক ইউজ করা হয়। আর আপনি কয়েল এবং চুম্বকের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। দেখাই দেন একটু আমাদের চুম্বক, আমি একটু দেখাই দেই। তো আমরা এই পর্যায়ে হচ্ছে একটু ফ্যানটা দেখাবো। এটা কিন্তু এই যে লাইট আছে ভাই। হ্যাঁ, আমি একটু খুলে দেখাই দিতেছি। ওকে দর্শক, এই যে এখানটা হচ্ছে এলইডি একটা লাইট হবে, একটা নাই, যে দেখেন এখানে কিন্তু পুরো সার্কিট জুড়ে কিন্তু এলইডি লাইটটা আছে। আচ্ছা, আর এটাতে যে মূল ফিচার সেটা হচ্ছে এই যে ম্যাগনেট। আচ্ছা, ম্যাগনেট আর হচ্ছে ম্যাগনেটের সাথে কিন্তু এখানে সার্কিট দেওয়া আছে। ওকে, হ্যাঁ, আর এটাতে কিন্তু অটো সার্কিট ব্রেকার ইউজ করা আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন। এখন অনেকেই ভাবতে পারে যে ভাই এই সার্কিটে যদি কোনো প্রবলেম হয় তখন আমরা কি করব। আচ্ছা, তখন আপনাকে যেটা করতে হবে, শুধুমাত্র ফ্যান আপনার বাসায় থাকবে, কষ্ট করে আমাদের যে লোকেশন এবং নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন, আপনি 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর আপনার বাসায় ফ্যান থাকবে, সার্ভিসের জন্য লোক চলে যাবে বাসায়। তো এখানে তো অনেকগুলো মডেল দেখছি, কোনটার প্রাইস কত রাখছেন? এই যে মডেলগুলো দেখছেন, এই যে মডেলটা, এই মডেলের প্রাইস রাখছি হচ্ছে আমরা মাত্র 10,300 টাকা। এই মডেলটা? হ্যাঁ, এই দুইটা মডেল সেম মডেল। এই দুইটা মডেলের প্রাইস হচ্ছে 10,300 টাকা। আর উপরে যেটা দেখিয়েছেন, এটা এখানে নাই না, উপরেরটা এখানে নাই। উপরে যে মডেলটা দেখিয়েছেন আমরা, যে মডেলটা দেখিয়েছি, এটা অফ করে দেন ভাই, একটু অফ করে দেন। ওকে, দেখেন এটা উপরে যে মডেল, এটার প্রাইস কত? এটার প্রাইস রাখছি হচ্ছে মাত্র 13,500 টাকা। এটা কি 3 পাখা? হ্যাঁ, এটা 3 পাখা, 13,500 টাকা। আচ্ছা, এটা 13,500 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে 3 পাখার মধ্যে। আর এই যে যেটা দেখছেন, এই যে এই একটা মডেল, এই একটা মডেল, এগুলার প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা। 10,500 টাকায় নিতে পারবেন। এছাড়াও এটার মধ্যে কিন্তু এই যে এই একটা মডেল আছে। আচ্ছা, ঠিক আছে। আর যারা একটু 48 ইঞ্চির মধ্যে চান তাদের জন্য কিন্তু এই যে এই আর একটা মডেল কিন্তু। এটা কত দাম? হ্যাঁ, একই প্রাইস রাখছি মাত্র 10,000 টাকার নিতে পারবেন এই মডেল। এটা শুধু 10,000 টাকা। ঠিক আছে। আর এটা ছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক ইন্ডিয়ান ফ্যানের কালেকশন আছে। আজকে যেগুলো দেখাইছি, অনেকেই বলতে পারে যে ভাই এত ছোট জিনিস বা এত সিম্পল জিনিস, আসলে ভাই কোয়ালিটিটা হচ্ছে মেইন। আপনাকে অনেক বড় একটা জিনিস দিয়ে দিছে, বক্স দিয়ে দিছে, কিন্তু ভিতরে কিছু দেয় নাই, প্রোডাক্ট দেয় নাই, কোয়ালিটি ভালো না, সেটা কিন্তু আসলে মোটেও ঠিক না। আপনাকে কম জিনিসে কম তেলে ভাজা মচমচে যদি খুঁজতে হয়, তাহলে আপনাকে এই বিএলডিসি মোটরের ফ্যানগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন? হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এবং এটাতে আপনাকে যেটা আমি বলেছি, 5 বছরের থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এই যে ফ্যানগুলো আজকে দেখিয়েছি, এগুলো হচ্ছে সবগুলো বিএলডিসি মোটর আর মেড ইন ইন্ডিয়া থাকবে। এবং ব্র্যান্ড হচ্ছে অ্যাটমবার্গ। হচ্ছে অ্যাটমবার্গ ব্র্যান্ডের। ওকে, যারা আসলে নিতে চান দর্শক, আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু দেখেন সবকিছু দেওয়া আছে। ঠিক আছে। এই যে দেখেন, এখানেও ডিটেইলস দেওয়া আছে। মেড ইন ইন্ডিয়া আপনাদের দেয়া আছে, ইন্ডিয়ান রুপিতেও প্রাইস দেওয়া আছে, প্রাইসিংটা দেওয়া আছে। আর এই যে কিভাবে বুঝবেন যে আমি অরিজিনাল প্রোডাক্ট নিচ্ছি কিনা, তার জন্য কিন্তু এখানে কি দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোডটা দেওয়া আছে। আর এই যে সার্কিটগুলো দেখছেন, এই সার্কিটগুলো কিন্তু আপনার যে কোনো প্রবলেমে কোম্পানি উইদাউট কস্টে আপনাকে সারিয়ে দিবে। মানে কোনো ধরনের টাকা খরচ হবে না, আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ঠিক আছে। দর্শক, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই ফ্যানগুলো কালেক্ট করতে পারেন।